ওয়েলকাম রিপাবলিকানস, ওয়েলকাম টু এডিবি রিপাবলিক। শুরু করছি আরও একটা নতুন দিনের আরও একটা নতুন ব্লগ। আজকে শরীরটা একদমই ভালো নেই। গতকাল রাত থেকেই খুব জ্বর এসেছে। ভেবেছিলাম যে ভিডিওটা ভালো করে আপনাদের সামনে প্রেজেন্ট করব, কিন্তু কোনোভাবেই সেটা সম্ভব হচ্ছে না। প্রচণ্ড জ্বর। তবু যতটুকু শ্যুট করেছিলাম কিছুদিন আগে, সেটা শ্যুট করা ছিল। আমি ভাবলাম যে আজকে সেটাই আপনাদের সামনে প্রেজেন্ট করি। এবং এটা সত্যি যে বিষয়টা নিয়ে ভিডিওটা শ্যুট করা ছিল, সেটা আমাদের বাইকারদের জন্য বর্ষাকালে খুব বড় একটা হেডেক, খুব বড় হেডেক। বিষয়টা হচ্ছে যে বর্ষাকালে আমরা যারা বাইকার যখন বাইক চালাই, অনেক সময় বাইক আমাদের বাইরে রাখতে হয় এবং প্রচণ্ড বৃষ্টিতে ভিজে যায়, না চাইলেও ভিজে যায়। এবং সেই ভিজে যাওয়ার ফলে আমাদের বাইকের যে পেট্রোল ট্যাঙ্কে প্রচুর জল ঢুকে যায় এবং নানান রকম সমস্যা সৃষ্টি হয়। অনেক সময় স্টার্ট বন্ধ হয়ে যায় মাঝ রাস্তাতে এবং গাড়ি বাইক অনেক দূর ঠেলে নিয়ে যেতে হয়, কারণ স্টার্ট করার কোনো উপায় থাকে না। বিকজ পেট্রোল ট্যাঙ্কে পুরো জল ঢুকে যায় এবং জলটা যেহেতু তেলের থেকে ভারী, ওটা নিচে চলে যায় কার্বুরেটর বা ফুয়েল পাম্পে, সেই জল ঢুকে যায়, কোনোভাবেই আর গাড়ি স্টার্ট করা যায় না। তো এইটা একটা খুব বড় সমস্যা এবং এটা নিয়েই সেদিন আমি ভিডিওটা শ্যুট করেছিলাম। এবং সেটাই যেহেতু আজকে খুব শরীর খারাপ হয়ে গিয়েছে, নতুন করে শ্যুট করতে পারছি না আপনাদের সামনে, সেই ভিডিওগুলোই উপস্থাপন করছি। দেখুন এবং কেমন লাগলো সেটা জানান কমেন্ট বক্সে। আমি ছাদে এলেই আমার নেওয়াটা, এই যে উইলি চলে আসে আমার সঙ্গে। উইলি আমাকে ছাড়া কোথাও এক পা নড়ে না। বাকিরা ওদের মায়ের সঙ্গে খুব ভালো জেল করে গেছে, মানে উইলিও গেছে, কিন্তু উইলির আমাকে ছাড়া চলে না। হার্লির আবার ওদের মাকে ছাড়া চলে না। তো আমি যখন ছাদে আসি, আপনাদের জন্য ভিডিও শ্যুট করতেও যখন ছাদে আসি, তখনও আমার সঙ্গেও ছাদে চলেই আসে। দেখবেন একটা জিনিস দেখাচ্ছি, দেখুন। A few inches later. এখন বাজে রাত প্রায় 10টা, 9:50 অ্যাকচুয়ালি। আর এখন আমি এসে গেছি শ্যামার গ্যারেজে। শ্যামার গ্যারেজে কেন? তার কারণ হচ্ছে, এখন আগেই বললাম, এখন রাত প্রায় 10টা বাজে এবং আজকে শনিবার, আগামীকাল রবিবার। তো আগামীকাল আমার একটা ছোট্ট শর্ট রাইড আছে, যেমন অনেক দিন আগে কখনো করতাম। কিন্তু আমার বাইকটা, আমার যে লিভিংস্টোন পালসার 180 DTSI, প্রায় 14 বছর বয়স, আপনারা সবাই জানেন, আপনারা যারা আমার ভিডিও দেখেন। এবং ওর বেশ কিছু কাজ করানো বাকি ছিল, যেটা আমি ভেবেছিলাম আরও কয়েকদিন পরে করাবো। কিন্তু যেহেতু আগামী কালকেই রাইডে বেরোতে হবে, হঠাৎ করেই ডিসিশন নিয়েছিলাম, আমি রাজিও হয়ে গিয়েছি। তো কাজগুলো না করালেই নয়। তো সেই কাজগুলো করানোর জন্যই এত রাত হয়ে যাওয়ার পরেও চলে এসেছি শ্যামার কাছে। দেখতে থাকুন কি কাজ হয় আমার লিভিংস্টোনে, আর কটা নাগাদ কাজ শেষ হওয়ার পরে আমি বাড়ি ফিরতে পারি। দেখতেই পাচ্ছেন, এই আমার লিভিংস্টোন। এবং রাতের বেলা শ্যামা কিন্তু এখনও কাজ করে যাচ্ছে। এখন রাত 10টা বাজে, আমি আগেই আপনাদের বললাম। এখনও ওর গ্যারেজে কাজ হয়ে যাচ্ছে, কাজ করে যাচ্ছে, কাজ চালিয়ে যাচ্ছে। কখন আমার বাইকের কাজও ধরবে জানি না। ওই আমাকে বলেছিল 9টার সময় আসতে। তো জানি না, 9টার সময় এসে এখন দাঁড়িয়ে আছি। এত টাকা ওর খাবে কে জানে। গাড়িতে সমস্যা যেটা হচ্ছিল, সেটা হচ্ছিল হঠাৎ করে গাড়ি স্টার্ট নেওয়া বন্ধ হয়ে গিয়েছিল। আর এত বছর গাড়ি চালিয়ে যে অভিজ্ঞতা থেকে আমি বুঝতে পারি যে ডেফিনেটলি গত কয়েকদিন যাবৎ আমার গাড়িটা বৃষ্টিতে ভিজেছে এবং সেই বৃষ্টির জল ডেফিনেটলি পেট্রোল ট্যাঙ্কে ঢুকেছে এবং পেট্রোল ট্যাঙ্ক থেকে কার্বুরেটারে গেছে, যে কারণে গাড়ি হঠাৎ করে স্টার্ট নেওয়া বন্ধ করে দিয়েছিল। সেই সূত্রে আজকে যখন শ্যামা, এই যে এখনও বার করছে, শ্যামা যখন পুরো পেট্রোল ট্যাঙ্ক খুলে
যখন সমস্ত তেল বার করলো, এই যে এইখানে আপনারা দেখতে পাবেন এই যে তেল 2 লিটার 2 লিটার 4 লিটার তেল বেরিয়েছে, থ্যাংক ইউ, তেল বেরিয়েছে। এবং তারপরে কিন্তু আরও 1 বোতল শ্যামা ফেলে এলো, সেটা পুরো 1 লিটার তেল এবং জল, তেলই বেশি, এই জলই বেশি এবং তেল সামান্য তার মধ্যে মিশ্রণ, সমস্তটা ফেলে এলো। এবং এখনও দেখুন ও ট্রাই করে যাচ্ছে, আরও ভেতরে আছে, ওই এই যে দেখুন, এই যে আরও এতটা হয়েছে। এই সমস্তগুলো পেট্রোল নয়, ফুল জল। এটা কিন্তু কোনো পেট্রোল নয়, এটা পেট্রোল নয়, এটা ফুল জলই আছে এবং এখনও কিন্তু বেরোচ্ছে, এর মধ্যে আরও আছে। দেখা যাক শেষ পর্যন্ত কতটা বেরোয়, নিশ্চয়ই আপনাদের সঙ্গে শেয়ার করব সব কিছু। পুরো পেট্রোল ট্যাঙ্ক খুলে সেই সমস্ত জল কিন্তু এখন বের করা হলো। আপনারা দেখতে পাচ্ছেন এখানে এই যে পেট্রোল বটলে রাখা আছে এবং নিচে ওই যে জল দেখতে পাচ্ছেন, সমস্ত অনেক জল বেরিয়েছে। এবং এই ঘটনা কিন্তু শুধুমাত্র এখন আমার সঙ্গে নয়, এই ঘটনা কিন্তু 90% বাইকারের সঙ্গেই হচ্ছে, যে বর্ষাকালে পেট্রোল ট্যাঙ্কের ভেতরে জল ঢুকে যাওয়া এবং তাতে স্টার্টিং প্রবলেম হওয়া, স্টার্ট বন্ধ হয়ে যাওয়া, মাঝ রাস্তায় মানুষের বিপদে পড়া, এই সমস্ত কিন্তু এই সমস্যার জন্যই হচ্ছে। যাই হয়ে যাক না কেন, প্রচুর খুব উন্নত টেকনোলজিস অনেক বেরিয়ে গিয়েছে এখন BS6 ভেহিকেলসে, সেগুলো ইউজ করা হচ্ছে, কিন্তু প্রাগৈতিহাসিক এই সমস্যাটা কিন্তু মোটরসাইকেলের এখনও পর্যন্ত কিছু করে ওঠা হয়নি। আমি ডেফিনেটলি সমস্ত মোটরসাইকেল ম্যানুফ্যাকচারিং কোম্পানি যারা আছে তাদের সকলকেই, যদি তারা এই ভিডিওটি কখনো তাদের চোখে পড়ে, বলবো যে এইটা নিয়ে কিছু একটা ভাবতে এবং আমাদের মতন মোটরসাইকেল রাইডার্স যারা আছে তাদের এই সমস্যাটা একটু দূর করবার জন্য কিছু চিন্তা ভাবনা করতে। অনেক কষ্ট করে এই এত রাত্রে প্রায় 11টা বাজতে যায়, শ্যামা কিন্তু সেই ধৈর্য ধরে কাজ করে যাচ্ছে, ভীষণ হার্ডওয়ার্কিং ছেলে। আমি আগেই বলেছি আপনাদের, আমার চ্যানেলে ওর পরিচয় আমি আপনাদের দিয়েছি, সেই পরিচয় কিন্তু এবার কাজেও আপনারা দেখতে পাচ্ছেন। এখন কিন্তু বাজে রাত প্রায় 11টা। এখন চলছে কার্বুরেটর ক্লিনিং। এই পেট্রোল ট্যাঙ্ক থেকে যখন জল কার্বুরেটরে চলে আসে তখন কিন্তু স্টার্ট হওয়াটা একেবারেই ইম্পসিবল হয়ে যায়, এবং যতক্ষণ না এই পুরো ট্যাঙ্ক এবং কার্বুরেটর খুলে পরিষ্কার করা হচ্ছে ততক্ষণ কিন্তু গাড়ি আর আগের মতন ঠিক হয় না বা সঠিকভাবে স্টার্ট হয় না। তো দেখুন এখন এইভাবেই কার্বুরেটরটা কিন্তু ক্লিন করা হচ্ছে। সেদিন রাতে বাড়ি ফিরতে হয়ে গিয়েছিল প্রায় রাত 12:30। তো বাড়ি ফিরে এসে আর ভিডিও করার মতন অবস্থায় ছিলাম না, ভিডিওটা তাই শেষও করতে পারিনি। আজ যখন ভিডিওটা আপনাদের সামনে উপস্থাপন করছি তাই ভিডিওটা আজকে আমি শেষ করছি। শ্যামা সেদিন পেট্রোল ট্যাঙ্ক আর কার্বুরেটর পরিষ্কার করে দেওয়ার পরে আর কিন্তু আমার লিভিংস্টোনে আমার মোটরসাইকেলে আর কোনো স্টার্টিং ইস্যু হয়নি, পুরোপুরি ঠিক হয়ে গিয়েছিল এবং এখন মোটরসাইকেল খুব ভালোই চলছে, লিভিংস্টোন বহাল তবিয়াতে আছে। আর আরও কিছু চেঞ্জেস মানে দু একটা পার্ট চেঞ্জ করতে হয়েছে, যেমন আমার অ্যাক্সিডেন্ট হয়েছিল, তো হেডলাইটের সেটিংটা একটু এদিক ওদিক হয়ে গিয়েছিল, বাইক সোজা চললেও লাইটটা একটু ডান দিকে বেঁকে গিয়ে পড়ছিল, তো সেটার জন্য একটা হেডলাইট যেটা ক্ল্যাম্প সেটা চেঞ্জ করতে হয়েছিল, সেটা গতকাল করে নিয়েছিলাম, সেটার আর ভিডিও করা হয়নি। যাই হোক, আপনাদের জানানোর কথা, সেটা আমি আপনাদের জানিয়ে দিলাম। তো আর কি, আজকের ভিডিওটা আর দীর্ঘায়িত করছি না। ভিডিওতে যদি কিছু ভালো লেগে থাকে তাহলে লাইক বাটনটা ক্লিক করে দেবেন, এবং যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করে হয়ে যাবেন এডিবি রিপাবলিক পরিবারের নতুন সদস্য। আর কি, ভালো থাকবেন। আর একটা কথা অবশ্যই মনে রাখবেন, গতি ভালো, কিন্তু গতির ওপর নিয়ন্ত্রণ আরও বেশি ভালো। ভালো থাকবেন।